ট্রাক অ্যান্ড ট্র্যাক্টর, যার কথা মনে হলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বিশাল বড় আকারের চাকা। তো বন্ধুরা, আজকে আমরা ট্র্যাক্টরের আবিষ্কার নিয়ে কথা বলবো। আপনি কি জানেন এই ট্র্যাক্টর কে বা কবে আবিষ্কার করেছে? তো বন্ধুরা, এটি জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। তো বন্ধুরা, আপনাদের সাথে রয়েছি আমি রমজান। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। প্রাচীনকাল থেকেই আমরা খাদ্যশস্য উৎপাদন করার পদ্ধতি নিয়ে বিভিন্ন ধরনের আবিষ্কার করে যাচ্ছি। আর চাষাবাদের জন্য সবথেকে জরুরি যে জিনিসটি, সেটি হলো ভালো মাটি এবং সেই মাটিতে সঠিক সময়ে লাঙ্গল দেওয়া। প্রাচীনকালের মানুষেরা কাঁধে লাঙ্গল নিয়ে জমিতে হাল দিত, যা খুবই কষ্টকর ছিল। আর একদিনেই খুব বেশি পরিমাণ জমিতে হাল দেওয়া যেত না। আর হ্যাঁ, পরে ধীরে ধীরে এই পদ্ধতিতে কিছুটা উন্নতি আসে। আর তখন বিভিন্ন পশু যেমন গরু, ঘোড়া, গাধা আর অন্য অন্য পশু ব্যবহার করা হতো। তবে এইসব ক্ষেত্রেও সময় অনেকটাই বেশি লাগতো, আর এগুলো ছিল খুবই কষ্টসাধ্য বিষয়। প্রথম যখন ট্রাক্টরের আবিষ্কার হয়, তখন চাষাবাদের এক বিপ্লবের সূচনা হয়। আর এতে করে খুব দ্রুত এবং অনেকটা সময় অনেকটা জমিতেই লাঙ্গল দেওয়া যেত, আর ফলে তখন ফসলের উৎপাদন বাড়তে থাকে। তাই ট্রাক্টর হলো আমাদের আধুনিক সভ্যতায় এক গুরুত্বপূর্ণ আবিষ্কার। ও হ্যাঁ, কিন্তু আপনি কি জানেন পৃথিবীতে ট্রাক্টর প্রথম কে আবিষ্কার করেছিলেন, আর কেমনই বা এটি দেখতে ছিল? জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে আমরা যে উন্নত মানের যানবাহনগুলো দেখি, তা আবিষ্কারের সময় এত উন্নত ছিল না। ধীরে ধীরে সময়ের সাথে সাথে এগুলো উন্নত হয়েছে। আর তেমনি বর্তমানে যে ট্রাক্টরগুলো আমরা দেখি, সেগুলো কিন্তু শুরুর দিকে একদম আলাদা এবং অন্য মতন ছিল, এবং আজকের দিনের মতো অতটা কার্যকারী ছিল না। 1765 সালে বিজ্ঞানী জেমস ওয়ার্ক বাষ্পচালিত ইঞ্জিন আবিষ্কার করেছিলেন। আর এর পর থেকেই স্টিম ইঞ্জিন দিয়ে বিভিন্ন ধরনের ইঞ্জিনের উপর এক্সপেরিমেন্ট চালানো হয়। 1812 সালে রিচার্ড তেলভিক বাষ্পচালিত ইঞ্জিনকে আরও উন্নত মানের বানানোর চেষ্টা করেন। আর সেই সময়ে তার বানানো বাষ্পচালিত ইঞ্জিন গম ভাঙানোর কাজে ব্যবহার করা হতো। আর এরপর থেকেই ধীরে ধীরে এই ইঞ্জিনকে একটি চলমান বাহনের রূপ দেওয়া হয়, আর তৈরি করা হয় বাষ্পচালিত প্রথম ট্রাক্টর। আর সেই সময় এই ট্রাক্টর জমিতে লাঙ্গল দেওয়া আর বীজ ছড়ানোর কাজেই ব্যবহার করা হয়েছিল। তবে এই বাষ্পচালিত ট্রাক্টর সে সময়ে বেশি একটা লাভজনক হয়ে উঠতে পারেনি, কারণ এই ট্রাক্টর সে সময় খুব ধীর গতিতে চলতো, আর চাকাগুলো খুব বেশি শক্তিশালী না হওয়ার কারণেই কাদামাটিতে চাকাগুলো আটকে যেত, আর তাতে করে লাঙ্গল দেওয়ার কাজ অনেকটাই স্লো হয়ে যেত। এছাড়া এতে ব্যবহার করা কয়লার কারণে ফসলে আগুন ধরার অনেকটাই ভয় ছিল। আর সেই সময় এই বাষ্পচালিত ট্রাক্টরের দামও খুব অনেক বেশি ছিল, আর যার কারণে আমাদের মতো সাধারণ চাষিদের পক্ষে এই ট্রাক্টর কেনা সম্ভব ছিল না। আর সেই সময় তাদের কাছে গরু বা ঘোড়া দিয়ে লাঙ্গল দেওয়া বিশেষ একটা সুবিধাজনক বিষয় ছিল, আর ফলে এই বাষ্পচালিত ট্রাক্টর খুব বেশি একটা সাড়া ফেলতে পারেনি। এরপর বেলজিয়ামের লিয়ের হড এই ট্রাক্টরগুলোর কিছুটা পরিবর্তন নিয়ে আসে, এবং 1890 সালে তিনি একটা বাষ্পচালিত ট্রাকের নির্মাণ করেন, আর যেটির ক্ষমতা ছিল 60 হর্স পাওয়ার। আর এতে প্রধান সুবিধা ছিল এর চাকাগুলো। বেলজিয়ামের লিওয়ার্ড এই ট্রাক্টরের চাকাগুলো আরও চওড়া করতেন, যার ফলে কাদামাটিতে ট্রাক্টর সহজে ফেসে যেত না। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের এরকম একটা ভিডিও বানাতে অনেক কষ্ট করতে হয়। অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবেন। একটা লাইক করতে আপনার 1 সেকেন্ডের ব্যাপার না। প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবারও আসবো। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।